আসসালামু আলাইকুম। ধ্বনি ও বর্ণের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। গত ক্লাসে প্রথম পর্বে আমি ধ্বনি ও বর্ণের প্রথম পর্ব স্বরধ্বনি ও তার প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি। আজকে ব্যঞ্জনধ্বনি ও তার প্রকারভেদ এবং বর্ণ উচ্চারণের বিভিন্ন স্থান নিয়ে আলোচনা করব। ব্যঞ্জনধ্বনি: ফুসফুসতাড়িত বাতাস বেরিয়ে আসার সময় মুখের ভেতর কোনো না কোনো স্থানে বাধা পেয়ে যে ধ্বনির সৃষ্টি হয় তার নাম ব্যঞ্জনধ্বনি। আমি যখন ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করব তখন সেগুলো মুখের ভিতরে বাধা পাবে এবং বাধা পেয়ে যে ধ্বনির সৃষ্টি হবে সেটার নাম হলো ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় অন্য কোনো স্বরধ্বনির সাহায্য একান্ত প্রয়োজন। আমি যখন ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করব তখন স্বরধ্বনির অবশ্যই সাহায্য লাগবে। ব্যঞ্জনধ্বনিগুলোকে মোট 5 ভাগে ভাগ করা যায়। ব্যঞ্জনধ্বনিকে মোট 5 ভাগে ভাগ করা যায়। এক হলো অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি, মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি, ঘোষ ব্যঞ্জনধ্বনি, অঘোষ ব্যঞ্জনধ্বনি, অনুনাসিক্য বা নাসিক্য ব্যঞ্জনধ্বনি। অল্প প্রাণ কি? যেটা উচ্চারণ করতে আমার খুব কম সময় লাগে, বাতাসে ফুসফুস থেকে বাতাসের চাপটা কম আসে, এক কথায় যেকে বলে। এখন আমি বিস্তারিত বলতেছি যে ব্যঞ্জনধ্বনিগুলো উচ্চারণের সময় ফুসফুস চালিত বাতাসের চাপ কম হয়, ফুসফুস থেকে বাতাসের পরিমাণ কম হয়, সেটা হলো অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি। এখন মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি দেখব। যে ব্যঞ্জনধ্বনিগুলো উচ্চারণের সময় ফুসফুসে নির্গত বাতাসের চাপ অপেক্ষাকৃত অধিক হবে। এভাবে মনে রাখা যায় যে ফুসফুসতাড়িত বাতাসের চাপ কম হয় ব্যঞ্জনধ্বনিতে, আবার ফুসফুসতাড়িত বাতাসের চাপ বেশি হয় মহাপ্রাণে। এভাবে মনে রাখলে সহজে মনে থাকবে। ঘোষ ব্যঞ্জনধ্বনি: যেসব ব্যঞ্জনধ্বনিগুলো উচ্চারণের সময় স্বরতন্ত্রের ভিতরকার স্বরতন্ত্রী যথারীতি কেঁপে ওঠে। আমি যখন উচ্চারণ করব তখন আমার ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো কেঁপে উঠবে, সেটা হলো ঘোষ ব্যঞ্জনধ্বনি। অঘোষ ব্যঞ্জনধ্বনি কি? যে সব ব্যঞ্জনধ্বনিগুলো উচ্চারণের সময় স্বরযন্ত্রের ভেতরকার স্বরতন্ত্রী যথারীতি কেঁপে উঠবে না। আমি যখন উচ্চারণ করব তখন আমার স্বরতন্ত্রগুলো কাঁপবে না, সেটা হলো অঘোষ ব্যঞ্জনধ্বনি। অনুনাসিক্য বা নাসিক্য কি? যেটা আমি উচ্চারণ করব সেটা নাকের ভিতর দিয়ে একটা বাতাস বের হবে, সেটা হলো অনুনাসিক্য। বুঝেই যায় যে নাসিক্য বা অনুনাসিক্য বলতে নাকের কথা বোঝানো হয়েছে। এখন আমি বর্ণগুলোর উচ্চারণের স্থান বলবো, এটা মুখস্থ রাখতে হবে। বর্ণ কি কি আছে? স্বরেয়, স্বরেয়া, ক, খ, গ, গহ, উ, হ। এই বর্ণগুলো উচ্চারিত হয় কণ্ঠ বা জিহ্বামূলীয় থেকে। আর এর উচ্চারণের স্থান অনুযায়ী এটাকে কি নাম দেওয়া হয়েছে? কণ্ঠ ও কণ্ঠমূলীয় বর্ণ। তুমি যদি একটা মনে রাখো কণ্ঠ বা জিহ্বামূলীয়, তাহলে তুমি এটা মনে রাখতে পারবে। শুধু সংখ্যাটা একটু মনে রাখতে হবে। তারপরে রস্যি, রস্যাউ, চ, ছ, বর্গজ, জহ, নিয়, অন্তেজ্য, অন্ত্যেষ্টিয়, তালেবাস্য, এগুলো তালু থেকে উচ্চারিত হয়। আবার দেখো রস্যাউ, দীর্ঘাউ, প, ফ, ব, বহ, ম, এগুলো ওষ্ঠ থেকে উচ্চারিত হয়। যখন উচ্চারণ করবে তখনই উচ্চারণের স্থানগুলো পেয়ে যাবে। এভাবে 4টা যদি মুখস্থ করা হয় তাহলে মোটামুটি হয়ে যাবে। স্পর্শ বা পৃষ্ঠধ্বনি, স্পর্শ বা পৃষ্ঠধ্বনি এগুলো কি কি? ক, খ, গ, গহ, চ, ছ, ত, থ, দ, দহ, এগুলো হলো আমার স্পর্শ বা পৃষ্ঠধ্বনি। ঘর্ষণজাত ধ্বনি কি কি? গহ, ন, ম, গহ, ন, ম,
পার্শ্বিক ধ্বনি কি ল, কম্পনজাত ধ্বনি কি র, তারণজাত ধ্বনি ডয় শূন্য র, ডয় শূন্য র। শ্বাসজাত ধ্বনি বা ঊষ্মধ্বনি হলো তালিপস্য, দন্তস্য, হ, পেটকাটা প্রতিনাস্য। প্লিজ ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখবে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তোমরা যদি সবাই একটা কমেন্ট করো তাহলে আর কি উৎসাহ পাওয়া যায়, উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও দেওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।